সো হোয়াটস আপ গাইস, ইটস ইয়োর বয় জিৎ। সো গাইস, আজ থেকে এই চ্যানেলে আমি মোটো ব্লগ অ্যান্ড লাইফস্টাইল ব্লগ আপলোড করব। তোমরা সাপোর্ট করবে, আশা করি করবে, কারণ তোমাদের সাপোর্টের দরকার, আমার খুব দরকার। সো গাইস প্লিজ সাপোর্ট করবে। আর সবাই ভাববে আমি এই চ্যানেলে বাইক ছাড়তাম, তো হঠাৎ করে আমি কেন মোটো ব্লগ করছি বা লাইফস্টাইল ব্লগ করছি, এই রিজনটা আমি অন্য দিন বলবো। বিকজ এমনি ভিডিও গাইজ অনেক বড় হয়ে গেছে, বাকিটা পরের দিন বলবো। সো গাইজ চলো ভিডিও দেখো। তো গাইজ এটা হলো আমার আরসি 200। তো গাড়িটা দেখতে পাচ্ছ অনেক নোংরা হয়ে আছে, বিকজ আমি একটু আগেই কলকাতা এলাম মুর্শিদাবাদ থেকে। তো চলো আমার কিছু কিছু ফ্রেন্ডদের সঙ্গে দেখা করে আসি, তারপর আবার মুর্শিদাবাদ যাব। সো গাইজ দেখতে পাচ্ছ কতটা বৃষ্টি হয়েছে। আমার যাওয়ার কথা ছিল 3টেই, মুর্শিদাবাদ যাওয়ার কথা ছিল আমার 3টেই, আর এখন বাজছে 4:23। তো আমার পুরো প্ল্যান পুরো চপাট হয়ে গেছে গাইজ। তো আমি এখন ভাবছি এখন যাব না, আগে আমার ফ্রেন্ডদের কাছে যাব, দেখা করব, একটু মাস্তি টাস্তি করবো, তারপর মুর্শিদাবাদ যাব। আর দেখতে পাচ্ছ কত জল, এত জল এত জল। আর একটু বৃষ্টি হলে মনে হয় বন্যাই হয়েছে। তো ওই পুরো ভিজে যাচ্ছি গাইজ, পুরো ভিজে যাচ্ছি। আমার গাড়ির মিটারও খারাপ হয়ে গেছে, কি আর বলবো, অনেক কষ্ট আমার মনের মধ্যে। দেখো যেমন আমি এখন চালাচ্ছি, মানে মিটারে দেখাচ্ছে এখন 32, বাট চলছে 50-র ওপরে। মানে এরকম প্রবলেম করছে, মিটার খারাপ হয়ে গেছে। তো ওটা আমাকে এখন ঠিক করাতে হবে, অনেক কাজ আছে গাড়ির। তারপর পকেট চেঞ্জ করতে হবে, যেহেতু এই গাড়িতে আমি অনেকবার মুর্শিদাবাদ টু কলকাতা আপ ডাউন করেছি, তাই চেনের ড্যাশ মেরে গেছে। আসলে আজকে আমার একটু মুড অফ আছে, তাই আমি একটু মানে মজা দিতেও পারছি না তোমাদেরকে, আর নিজে মজা করতেও পারছি না, এরকম ব্যাপার হয়ে গেছে। ও দাদু, কি খবর? পিছনে সাহিল ভিজছে, যেহেতু সবাই জানে কেটিএমের প্রবলেম, বৃষ্টির দিনে একদম পিঠ খারাপ হয়ে যায়। হচ্ছে হোক, ফাটবে ফুটবে বাড়িওয়ালা বুঝবে, আমার তো কিছু হচ্ছে না। তো গাইজ এটা হলো রাম মন্দির, প্রথম ব্লগ করছে গাইজ। তো জানি খারাপ হচ্ছে, তো কিছু মাইন্ড করো না। হ্যাঁ, অনেকজন অনেক ভুল দাঁড়াবে, এটা ভুল হয়েছে ওটা ভুল হয়েছে। আরে ভাই আমি নিজেই জানি আমার ভুল হয়েছে অনেক, আর পরে আস্তে আস্তে নিশ্চয়ই ঠিক হয়ে যাবে। শুরু তো করলাম না, আস্তে আস্তে অনেক করতে বাকি আছে। গাইজ জায়গাটা দেখো কি সুন্দর লাগছে। কি অবস্থা, আমি আর যাচ্ছি না, সরি। এই বান্দা মাথা ঝাঁজ জ্বলে গেল গাইজ, কি বলবো, এই বৃষ্টিতে মাথা খারাপ করে দিল, পুরো ভিজে গেছি। তো ঠিক আছে গাইজ, এখানে কিছুক্ষণ একটু ওয়েট করে নিই, তারপর আবার আসছে। টাটা। A few moments later. সো গাইজ বৃষ্টি থেমে গেছে, এবার আমি ছোটনকে ফোন করব। হ্যালো, কোথায় আছো? বাইরে আছি তো। বাইরে একটা পার্সেল গেছে, যাও তো। কোথায় যাবো? বাইরে তোমাদের রাস্তার ধারে একটা পার্সেল দাঁড়িয়ে আছে।
আরে আমার গাড়ির যাও একটু নিয়ে নাও, রাস্তার ধারে তোমাদের। তাড়াতাড়ি, হ্যাঁ দাঁড়িয়ে আছে লোকটা। কতক্ষণ লাগবে? 2 মিনিট। তাড়াতাড়ি, হ্যাঁ। গাইস আমি একটু খ্যাপা বানিয়েই দিলাম ওদেরকে, মানে ওকে। তো চলো যাওয়া যাক ছোটনের বাড়ির সামনে। এখানে হলো ছোটনের বাড়ি, আর আমি গাড়িটাকে এখানে লুকাবো। হ্যাঁ ভাই, ক্যামেরা এটা। হ্যাঁ, আর তুই আসছিস ক্যামেরাতে ভাই। ধন্যবাদ, এমন প্র্যাঙ্ক করলাম। A few moments later. দেখে আগে টিয়াকে ফোন করে। হ্যালো, কোথায় আছিস রে? ছোটনকে একটা জিনিস দিয়ে পাঠালাম, ওটা একটু নিয়ে নে তো। কি রে? সারপ্রাইজ। ছোটন কোথায়? আমি জানি না। পাঠালাম, তোর বাড়ির ওখানে যাচ্ছে। দাঁড়া, আমি ওকে ফোন করি, রাখ। ঠিক আছে, আর সাবধানে রাখবি জিনিসটা। ঠিক আছে, দেখি তো আগে। ঠিক আছে, রাখ। আসছি আসছি, আমি চালাবো ওটা এবার। এবার গাইজ আমি চালাবো স্কুটি। গাইজ দেখতেই পাচ্ছ কত জল এই গলিতে। কাকু পড়ে গেছে, সরি দাদা, ডুবে গেলাম আমি। তোকে দেখা করতে যে পুরো জলে জল হয়ে গেলাম। চল থাক, টাটা টাটা। আবার ডুবতে হবে আমাকে। তো গাইস, অনেক কষ্ট করে আমি ঘুম থেকে উঠলাম। এখন কিছু তোমাদেরকে বোঝাতে পারবো না, মানে আমার সঙ্গে কি হচ্ছে কাল থেকে, আর বলেও কিছু হবে না, যেহেতু আমার কষ্ট আমার মধ্যেই রাখতে হচ্ছে। আর ব্যাপারটা হলো, বাবা জানে না যে আমি কলকাতা এসছি। দিদি ম্যানেজ করেছে যে জিৎ ফ্রেন্ডের বাড়িতে আছে, হ্যান ত্যান। তো যে করে হোক আমি যদি আজকের মধ্যে বাড়ি না ঢুকতে পারি তো আমি কেলানি খাবো শিওর। তো আমাকে এখন মুর্শিদাবাদ বেড়াতেই হবে। আর কি বলবো গাইজ, কিছু বলার নেই, এত কষ্ট হচ্ছে। বাট আমাকে এখন মুর্শিদাবাদ বেড়াতেই হবে, আর রাস্তায় অনেক মজা করবো গাইজ। চলো গাইজ, আসছি এখানে, এবার মুর্শিদাবাদের জন্য রেডি আমি। সো গাইজ, আমি সব যা দেওয়ার দিয়ে দিয়েছি, মানে একটা ফ্রেন্ডের স্ট্যান্ড ছিল তো ওটা ও নেবে, তাই বলে আমি ওটা গেটে দিয়ে দিলাম, গেট থেকে ও নিয়ে নেবে। গাড়িতে নেই ফিউল, এবার জামাকাকে ফিউল ভরতে হবে। ও ভাই সাব, পেট্রোল পাম্প খুলে কেন এরা, বন্ধই রাখবে তো। আমার গাড়িতে একদমই ফিউল নেই, এবার এখানে ফিউল ভরতে হবে।
ক্যাশ হচ্ছে হ্যাঁ কার্ড কার্ডটা বন্ধ হয়ে গেছে তো আগে বলবে তো। কী করবো বন্ধ করবো না করো, আমি এটিএম পাঠাচ্ছি। দাদা অনলাইনে তো হবে না, অনলাইনে হবে না, খালি অনলি ক্যাশ চলছে এখন। নেটওয়ার্কের প্রবলেমের জন্য কার্ডটি মেশিনটা বন্ধ। তুই দাঁড়া, আমি নিয়ে চলে আসছি। এখানে হবে একটা বললো, কি কার্ড হবে বললো, কার্ড হবে? একটা হবে বললো। কার্ড হবে, দাঁড়া দাঁড়া, নিয়ে চলে আসছি। হ্যাঁ দাদা হবে না, 6টা বেজে গেছে, রেট চেঞ্জ হয়ে যাবে এখন, হ্যাঁ প্রাইস চেঞ্জ হয়ে যাবে। সো গাইস, দেখতেই পাচ্ছ কি পাগল মানুষ এরা। ফার্স্টে তো বলবে না যে কার্ড বা অনলাইন পে হবে না, আর আমি এটিএম যাইও নি যে ক্যাশ তুলবো। সো গাইস, এখানে এটিএম আছে এসবিআই এর একটা, তো এখানেই আমার কাজটা হয়ে যাবে আশা করি। A few moments later. চলো, এখানে সব কমপ্লিট হয়ে গেল, এবার আমাদেরকে তাড়াতাড়ি যেতে হবে। এবার আমরা যদি তাড়াতাড়ি না যাই তো বর্ধমানে তো পুলিশ তো ধরছে শিওর। আমার মিটারটা খারাপ দিয়ে আমার তাকাতে ইচ্ছা করে না, আর এত জোরে চালিয়েও 80-র বেশি উঠবেই না। 80 মানে আমার 140। সো গাইজ, আমি মুর্শিদাবাদ চলে এসেছি, আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর যা করবে তোমরাই করবে, লাইক কমেন্ট শেয়ার। ভিডিওটা কেমন হলো অবশ্যই আমাকে জানাবে। আর বাবা তো আজকে আমাকে খেলাবে, এটুকুটা শিওর গাইজ, মানে মার আজকে পড়ছে আমার টুইটে। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর পাশের বেলটাকে টাং করে বাজিয়ে দেবে।